ভাই এটা কি ভাই, এটা কি? ভাই এটাই হচ্ছে সেই ডিভাইস যেটা হচ্ছে প্রবাসীরা বিদেশ থেকে বাংলাদেশে পরিবার পরিজন রেখে গিয়ে নিরাপদে থাকার জন্য এই যন্ত্রটা, সুদ ধরার জন্য, ডাকাত ধরার জন্য, চোর ডাকাতি প্রতিরোধ করার জন্য। এছাড়াও আপনার বিকাশ, ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান, আপনার ফলের বাগান, আপনার খামার, আপনার হচ্ছে গিয়ে জুয়েলারি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে আপনি আর্থিক সুরক্ষা এবং সম্পদের সুরক্ষার জন্য এই ডিভাইসটা আপনি ব্যবহার করতে পারবেন। ও কখনো ঘুমাবে না। আপনি যখন ইচ্ছা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে ওকে কন্ট্রোল করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমি আমার একদম দূরে 100 ফিট দূরে, ধরেন আমি একটা গোডাউনের সামনে, জি সেখানে আপনাকে নিয়ে যাই। ওকে ঠিক আছে, আমরা যাচ্ছি 100 ফিট দূরে, আমরা দেখিয়ে দিব। আমরা যে যাচ্ছি দেখেন, আমরা কিন্তু অলমোস্ট অনেক দূরে চলে আসছি। ওই যে দেখেন দোকান কত দূরে। আর ভাই এখানে দেখেন আমার এই যে অলরেডি চালু হয়ে গেছে এই যে ডিভাইস। ও ম্যান, দেখেন মানে সেন্সরের সামনে দিয়ে কেউ গেলেই সাথে সাথে অ্যালার্ম বাজবে। ওর সামনে যখন কোনো মানুষ আসবে, জি সাথে সাথে ধরেন এটা 4 থেকে 5 মিনিট ওর মানুষ আসলেই আমি এখান থেকে ডিজাইন করে দিচ্ছি। থেকে একটা তখন একটা পার্ট আলাদা হয়। জি হয়, একটা পার্ট থেকে একটা পার্ট যখন আলাদা হবে সাথে সাথে আপনার এই অ্যালার্মটা বাজবে এবং 10 থেকে 15 সেকেন্ডে কিন্তু কল চলে আসবে। এই যে কল কিন্তু সরাসরি চলে আসছে, 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে সরাসরি কল চলে আসবে। এখন এইভাবে এই কলটা কয়জনের কাছে যাবে এটাই হচ্ছে কলটা হোল্ড করে দিচ্ছি। জি এখন আমার এই কলটা এইভাবে পর্যায়ক্রমে 5 জনের কাছে যাবে। স্মার্ট ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেম। জি ভাই, উনি হচ্ছে এখন থেকে চোর ডাকাত হাতে নাতে ধরবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আনকমন ডিভাইস নিয়ে আসলাম। এটা কিন্তু মানে হাতে টাচ করলে কিন্তু সাথে সাথে কিন্তু কল চলে আসবে এবং অ্যালার্ম বাজবে। আর সেটা মূলত আজকে জানানোর চেষ্টা করব, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বর্তমানে আমাদের দেশে জি আপনি যারা আর্থিক প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করে, বিভিন্ন মানে গ্রোসারি আইটেম নিয়ে ব্যবসা করে, সুপার শপ নিয়ে ব্যবসা করে, গোল্ড নিয়ে ব্যবসা করে, আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ব্যাংকিং এজেন্ট আউটলেট আছে, ফার্মেসি আছে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান আছে যেগুলোতে কন্টিনিউ অর্থের লেনদেন হয়। এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর জন্য যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য এই ডিভাইসটা অনেক দরকারে আসবে। আমরা কি করি, আমরা আমাদের আর্থিক প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা লাগাই। তো সিসিটিভি ক্যামেরা কিন্তু আমাদেরকে কি করে, একটা স্থির চিত্র দেয়। আমরা লাইভ ফুটেজ দেখি, অথবা আমরা রাতের বেলা অনেক সময় ধরে জেগে থাকি, রাত্রে 3টা 4টা 5টা 6টা 7টা, এই শেষের দিকে কিন্তু আমাদের কি হয়, চুরি হয়, ডাকাতি হয়। জি ভাই, শুধু চুরি না, ডাকাতি হয়, সবকিছুই হয়। তবে ভাই আমাদেরকে আগে মানে এই মেশিনটার ফিচার গুলো দেখাবেন, ঠিক আছে? আসলে এই কথা বলাটার কারণ হচ্ছে আমরা যখন মানে রাত্রে বেলা কতক্ষণ জেগে থাকবে একটা মানুষ, সেটা এটা কিন্তু সম্ভব না। এই সিসি ক্যামেরার লাইভে আপনি রাতে 3টা 4টা অবধি 5টা অবধি এই টাইমটাতে কিন্তু মানুষ ঘুমায়। এখন আপনি যদি সিসি ক্যামেরার লাইভে থাকেন কতক্ষণ থাকা যায়, তখন ঘুমাইসা পড়ে। আর আমরা দেখি বেশিরভাগ দুর্ঘটনাগুলোই সিসিটিভি ক্যামেরাতে আমরা লাইভ দেখতেছি কি, চোর কিন্তু নির্বিঘ্নে চুরি করে সে কিন্তু আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার আলমারি বা আপনার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের লকার টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে। আপনি সেটা নীরব দর্শক হয়ে সেটা সকালবেলা ঘুম থেকে জেগে দেখতেছি, কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারতেছি না। পদক্ষেপ হয় কি, আমরা মামলা করি, মানে জিডি করে কোনো লাভ হয় না তো ভাই। বর্তমানে দেশের যে অবস্থা, এখন কিন্তু এগুলা কোনো কার্যকর হবে না, সবাই তো এটা জানে। সেটাই আর কি। এখন সেই ক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে এখন থেকে চোর ডাকাত হাতে নাতে ধরবেন। সেটাই, মানে নিজের জিনিস নিজে ধরতে হবে ভাই। আপনার সম্পদ আপনাকেই রক্ষা করতে হবে। আপনার ব্যাংক, আপনার লকার, আপনার খামার, আপনার পশু পাখির খামার, ফলের খামার, আপনার সবজি বাগান, বা আপনার বাসা বাড়িতে ফ্ল্যাটে কি না থাকে। জি অবশ্যই। তবে আমাদেরকে মেশিনটা সম্পর্কে একটু আইডিয়া দিলে ভালো হতো। এটা কিভাবে কাজ করে? এটা কিভাবে কাজ করে? ডিভাইসটার নাম হচ্ছে স্মার্ট ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেম। জি ভাই, এই স্মার্ট ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেমটা আমাদের দুইটা মডেল আছে। একটা হচ্ছে ফুল টাচ প্যানেল সহ, আর একটা হচ্ছে আপনার ম্যানুয়াল বাটন সহ, এজ লাইক সেম বাটন ফোন। মানে দুইটা ডিভাইস আছে, দুই প্রাইসের ভিতরে, দুই প্রাইসে একই প্রাইস লাগবে। একই ভাইয়া, এটা একই প্রাইস, মাত্র 6500 টাকা। 31শে ডিসেম্বর পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট থাকবে যারা বাংলাদেশের 64টা জেলা থেকে ইভেন বিদেশ থেকে অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ। তো এটা কিভাবে কাজ করে ভাইয়া? এবারে দেখেন, এখানে আমাদের দুইটা ডিভাইস আছে। একটা হচ্ছে মোশন সেন্সর, যেটা হচ্ছে আপনি এখানে দাঁড়িয়েছেন তো আপনি পিছনে 5 ফিট দূরে যান, জি গেলাম, 7 ফিট দূরে যান, তাও কাজ করবে। ওর কাজ হচ্ছে এই 5 থেকে 7 ফিট দূরত্বে মানুষ আসলেই ডিটেক্ট করা, এবং সাথে সাথেই ও হচ্ছে আপনার অ্যালার্ম বাজবে এবং কল দিবে। ওর কাজ হচ্ছে এটা। এই দেখেন অলরেডি আমার ফোনে কল চলে আসছে। জি, এটাতে আমার সিম লাগানো আছে অলরেডি। আমার এই ফোনে সাথে সাথে 10 থেকে 15 সেকেন্ডে কিন্তু কল চলে আসবে।
এই যে কল কিন্তু সরাসরি চলে আসছে, 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে সরাসরি কল চলে আসবে। এখন এইভাবে এই কলটা কয়জনের কাছে যাবে, এটাই হচ্ছে main কলটা কথা। হোল্ড করে দিচ্ছি। জি। এখন আমার এই কলটা এভাবে পর্যায়ক্রমে 5 জনের কাছে যাবে। 5 জনের কাছে কিন্তু কলটা যাবে। জি ভাই। একটার পর একটা আপনি আপনার টোটাল প্রতিষ্ঠানের নিয়োজিত 5 জনের নাম্বার সেভ করতে পারবেন। তো আমি যদি চাই আমার আব্বুর নাম্বার সেভ করতে পারবো, হ্যাঁ, আমার পারবেন। বড় ভাই, আমার ছোট নিজের ভাই, নাম্বার, আপনার নিজের ফ্যামিলি, বোনের, হ্যাঁ। মানে যে কোনো জায়গায় যে কোনো নাম্বারে আমরা সেভ করে রাখতে পারবো। 5টা নাম্বার, যে কোনো 5টা, টোটাল 5টা নাম্বার। আচ্ছা আমি যদি বিদেশ থাকি, বিদেশে কোনো নাম্বারও কি আমি সেভ করতে পারবো? আপনি বিদেশে থাকলে বিদেশি নাম্বার সেট করতে পারবেন একদম সহজে, শুধু ওই দেশের পোস্টাল কোডটা আপনাকে এন্ট্রি দিতে হবে। এই ওকে, ঠিক আছে। আচ্ছা, এবারে আসেন, যেটা আপনাকে দেখালাম এটা হচ্ছে মোশন সেন্সর। জি। আর প্রত্যেকটা বাসা বাড়ির ভিতরে ঢোকার সময় কিন্তু একটা দরজা থাকে, জি অবশ্যই। জানালা থাকে, অনেকের গ্রিল কেটে ঢুকে। আপনার যে বাসার যে গ্রিল থাকে, হ্যাঁ, হ্যাঁ। গ্রিল কেটে চোর ডাকাত কিন্তু বাসার অথবা ভিতরে কিচেন ঢুকে রুম দিয়েও কিন্তু ঢুকে। কিচেন রুমের ব্যালকনি আছে, ছোট্ট জি। একটা যে অ্যাডজাস্টার দিয়েও ঢুকে হ্যাঁ, যায়। হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ওখানে হচ্ছে আমাদের এটার জন্য হচ্ছে এই ডোর সেন্সর। এই ডোর সেন্সরটা আপনি চাইলে আপনার আলমারির বা সিন্দুকের পাল্লার মধ্যেও লাগাইতে পারেন, যেটা হচ্ছে একটা পিছনে থেকে লাগিয়ে রাখলাম আর কি। আমি আবার লক করতেছি, দেখেন ডিভাইসটাকে লক করে দিচ্ছি। জি। হ্যাঁ, এখন যখন লক হবে এটা থেকে একটা, তখন একটা পার্ট আলাদা হয়। কি হয়, একটা পার্ট থেকে একটা পার্ট যখন আলাদা হবে, সাথে সাথে আপনার এই অ্যালার্মটা বাজবে এবং ফোনে উইদিন 20 সেকেন্ড, অর্থাৎ 20 সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু ফোনে কিন্তু কল চলে এখন আসবে। ভাই কথা হচ্ছে দেশের কিন্তু অবস্থা বেশি একটা ভালো না, এই যে call চলে। প্রায় সময় কিন্তু মানে কারেন্ট চলে যায়। তো এটা কি কারেন্ট দিয়ে চলে নাকি এটা কারেন্ট আপনি ছাড়া আগে চলে? এখানে দেখেন, আমার এখানে যে এই ডিভাইসটা লাগানো, জি। এটা আমি 5 ঘন্টা ধরে ইউজ করতেছি। 5 ঘন্টা 5 ধরে? ঘন্টা ধরে ইউজ করতেছি। আচ্ছা। এখনো পর্যন্ত আমি চার্জে লাগাইনি। তার মানে হচ্ছে কারেন্ট না থাকলেও এটা কারেন্ট চলবে, না portable। থাকলে এটা 4 থেকে মানে 3 থেকে 4 ঘন্টারও বেশি টানা ব্যাকআপ দেয়, টানা কন্টিনিউ। আর Okay. আপনি যখন এটা কিন্তু আপনার এটা আপনি ইলেকট্রিসিটির সাথে লাগিয়ে রাখবেন কন্টিনিউ। আর আপনার এখানে সিম আছে, পাওয়ার অন অফ সুইচটা পিছনে। এর কারণ হচ্ছে আসলে আমাদের দেশে কিন্তু বিদ্যুতের একটা লোডশেডিং হয় ঘন হ্যাঁ, ঘন। হ্যাঁ। তার একটা লোডশেডিং তার 5 ঘন্টা হয় না। আর যদি আপনার ডিভাইস 5 ঘন্টা চালু থাকে তাহলে তো কোনো কথাই নেই। জি অবশ্যই। আপনি অফিসে থাকলেন না, আপনার অফিস কিন্তু চালু থাকবে, সিকিউরিটি গার্ড নাই, কিন্তু আপনার অফিসে সিকিউরিটি গার্ড হিসেবে আমার এই ডিভাইস দাঁড়িয়ে থাকবে জি। এবং জেগে থাকবে, পাহারা দিবে। তো ভাই এই মেশিনগুলোর সাথে তো আমার নির্দিষ্ট পরিমাণে একটা সেন্সর দিয়ে থাকে। হ্যাঁ। আমি যদি চাই বেশি পরিমাণে সেন্সর, আপনার বেশি পরিমাণে, এটাই আমরা বললাম যে ধরেন আপনার গোডাউন অনেক বড়। জি। অনেকের হচ্ছে আমরা আরএফএল বা হচ্ছে বিভিন্ন ধরনের বড় কোম্পানিগুলোর হচ্ছে ডিপোতে আমরা দেই। জি। তো সেখানে ধরেন আমাদের এই সেন্সরটা সবচেয়ে বেশি কাজ করে। ওখানে হচ্ছে বিভিন্ন ভেন্টিলেটর থাকে। জি। ওখানে ধরেন তাদের 50টা সেন্সর, 60টা সেন্সর, 70টা পর্যন্ত আমরা লাগিয়েছি, অ্যাটাচ করা আছে আমাদের। তো মানে সেখানে আপনার যতগুলো সেন্সর লাগবে ততগুলোই দেওয়া যাবে। 99টা এটার সাথে অ্যাড করা যায় একটা মেশিনে। তবে একটা সেটা machine দিয়ে। 100 থেকে 150 ফিট এরিয়ার ভিতরে অ্যারাউন্ড। আপনার ডিভাইসটা আপনি যেখানে রাখবেন ওখান থেকে 1 থেকে 150 ফিট এরিয়ার ভিতরে এটা থাকবে। জি, এবার আমি বুঝতে পেরেছি। ডিভাইসটাকে আবার লক করে দিই, দেখেন আমি হ্যাঁ লক করে দিচ্ছি। এখন দেখেন লক হয়ে গেছে। এখন আমার সাথে আপনি চলেন, আমি আমার একদম দূরে 100 ফিট দূরে ধরেন আমি একটা গোডাউনের সামনে, জি। সেখানে আপনাকে নিয়ে যাই। ওকে, ঠিক আছে, আমরা যাচ্ছি 100 ফিট দূরে, আমরা দেখিয়ে দিব। আমরা যে যাচ্ছি দেখেন, আমরা কিন্তু অলমোস্ট অনেক দূরে চলে আসছি। ওই যে দেখেন এখানে দোকান দেখেন। কত দূরে। এখানে অনেক দূরে। ভাইয়া এখানে কিন্তু দেখেন আমার এই যে অলরেডি চালু হয়ে গেছে এই যে ডিভাইস। ও ম্যান, দেখেন মানে এখানে আমি সেন্সরের সামনে দিয়ে কেউ গেলেই সাথে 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 অ্যালার্ম বাজবে। ওর সামনে যখন কোনো মানুষ আসবে, জি। সাথে সাথে ধরেন এটা 4 থেকে 5 মিনিট ওর মানুষ আসলেই আমি এখান থেকে ডিজাইন করে দিচ্ছি। ওর সামনে কোনো মানুষ যখনই আসবে ওটা মাউন্ট করা থাকবে। আপনি আবার শাটারের সামনে দেন, গেটের ভিতরে দেন, বা আপনার গোডাউনের ভিতরে দেন। আপনি চাইলে গোডাউনের ভিতরে 4 কোণায় দিতে পারেন, মাঝখানে দিতে পারেন, সিঁড়িতে দিতে পারেন। যে নিরাপত্তার স্বার্থে আপনিই বুঝেন যে আপনার গোডাউনে কোথায় দিতে হবে। জি ভাই। ওই যে দেখেন আমার কিন্তু ফোন বাজতেছে। হ্যাঁ, অলরেডি তাহলে- কিন্তু কলও চলে আসছে। হ্যাঁ, অলরেডি কল চলে আসছে। এই যে। কারণ ও এই যে একবার অলরেডি কল দিছে, আবার 30 সেকেন্ড পর আবার কল দিবে। আমি জি। যেই পর্যন্ত কল রিসিভ না করব অতক্ষণ পর্যন্ত এইভাবে আমার 5টা নাম্বারে কিন্তু এই ও কল মেশিনটা দিতে আমার এক থাকবে। কাজিনের দরকার ছিল, তার বাসায় চুরি হয়েছিল, ঠিক এটা আছে। এখন আর বলার দরকার নাই, কারণ সেটাই আর আপনার কি। কাজিনের বাসায় ম্যাক্সিমাম সময় লোক থাকে না, ওই যে ময়লাওয়ালা, কাগজ হ্যাঁ। বিক্রেতা, ওই যে গ্যাসের লাইন যারা মেরামত করে, বিভিন্ন ধরনের লোকেরা টার্গেট করে আপনার ওই বাসাটা ডাকাতি করে ফেলছে। আমরাও এটাই সন্দেহ করতেছি আর কি, এরকমটাই হয়েছে। আর এগুলা কিন্তু একদিনে হয় না, তারা এটা- কিন্তু অনেক এটা দিন দীর্ঘদিন যাবত ফলো করে। হ্যাঁ, আপনার বাসা বাড়ি, আপনার ফ্ল্যাট, আপনার অফিস, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে একদম ভিক্ষুক সেজে আছে। সেটাই। সে হয়তো আপনার এখানে ভিক্ষুক হয়ে প্রতিদিন আসে, আপনি কি বুঝতে পারবেন সে যে না, এটা মানে কিন্তু আপনার বোঝা এখানে সম্ভব না। টার্গেট করছে?
এই জিনিসগুলো কখনো টার্গেটে আপনি ধরতে পারবেন না, কারণ ওরা এত সিম্পলি আসে যে আপনি বুঝতে পারবেন না যে ও আপনার এখানে চুরি ডাকাতি করার প্ল্যানেই কিন্তু আসছে। জি। দেখে যাচ্ছে কখন মানুষ থাকে বা কখন থাকে না। ওকে, তো এই ভাইয়া যারা এই ডিভাইসের মূল ডিভাইসটা কিনবে উপকারিতাটা তারা কি? জি, এখানে একটা কথা বলি, এটার মূল উপকারিতা কি? জি অবশ্যই। সত্য আসে অন্ধকারে, ডাকাত আসে একেবারে ধরতে পারে না, মানে ওরা নিরিবিলি নির্বিঘ্নে আসে, আর ডাকাত তো সশস্ত্র হয়ে আসে। জি, তখন অবশ্যই। আপনি যখন বাসায় থাকবেন, আপনি প্রস্তুতি নিয়ে ওই চোর ডাকাত ধরার জন্য কিন্তু এই ডিভাইসটা কিন্তু কাজ করবে। ও বুঝতে আপনাকে পেরেছি। যখন ফোন দিবে তখন আপনি সাথে সাথে বুঝতে পারবেন, আপনার ফোনে যখন কলটা ঢুকবে, আপনি যখন ফোনটা রিসিভ করবেন, আপনি যখন বুঝতে পারবেন আপনার এখানে চোর আসুক ডাকাত আসুক। এরপরে ক্যামেরা তো অনেকেই লাগানো থাকেই, এবারে কিন্তু আপনি লাইভ দেখে আপনার উপকারিতা হচ্ছে। জি ভাই, চোরও দেখতেছেন, ক্যামেরাতে লাইভও দেখতেছেন। চোরটাকে এতদিন কিন্তু ক্যামেরা লাইভ দেখছেন, কিন্তু চোর আর শনাক্ত করতে পারেন নাই। চোর শনাক্ত করতে করতে ওরা অনেক সময় এখন মুখোশ লাগায় সরাসরি আসে, ধরা মাস্ক যাবে লাগায় আর কি। আসে। এখন তো আপনি চোর ধরতে পারতেছেন। সেটাই। কিভাবে? একদম সাথে সাথে। আর এই অ্যালার্মের আওয়াজ শুনলেই তো ভয় পেয়ে যাবে। হ্যাঁ, এটা নিজে নিজে মনে করবে আমি তো ধরা খেয়ে গেছি। ধরা খেয়ে গেছি। আবার আপনার ফোনে কিন্তু কল যাচ্ছে, ওয়ান আফটার ওয়ান আফটার 5টা নম্বরে কল আপনি যাচ্ছে। বাসা না থাকলেও আপনার ফোনে কল যাবে। কারো না কারো ফোনে তো কল যাচ্ছেই, কলটা বাজতেছে না। জি, আপনি ফোনটা আচ্ছা, রিসিভ একসাথে কি 5টা নাম্বারে কল যাবে নাকি? না, একসাথে না, এটা একসাথে কখনো যাবে না, একটার পর একটা। মানে আপনি না ধরলে আরেকটা নাম্বারে যাবে এরকম। এইভাবে 5টা নাম্বার সেভ করা যাবে এটাতে। Okay. এই যে দেখেন, আমি এটা রিসিভ করতেছি, আমি রিসিভ করতেছি। হ্যালো হ্যালো, এটা আপনি দূরে ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দূরে নিয়ে যান। কথা বলেন। হ্যালো হ্যালো হ্যালো, ভাইয়া শুনতে পাচ্ছেন? জি জি, কথা শোনা যায়? হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে। আপনার কথাও এখানে শোনা যাচ্ছে লাউডলি। জি, এখানে কিন্তু একটা একদম দেখেন স্পিকার দেওয়া আছে। হ্যালো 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 হ্যালো, ক্লিয়ার শোনা যায়? জি জি জি, শোনা যাচ্ছে এখান থেকে। এখন এই বিষয়টা হচ্ছে ভাইয়া, এখন রাতের বেলা অন্ধকারে যখন চুরি ডাকাতি হবে, আপনি যখন নির্বিঘ্নে ঘুমাবেন, আপনার এই ডিভাইস কিন্তু ঘুমাবে না। আপনি একটা সিকিউরিটি গার্ড রাখবেন মাসে 15,000 টাকা দিয়ে, সে কিন্তু একটা সার্টেন টাইমে ঘুমায় পড়বে রাতের বেলা। জি। কাজ করতে করতে মানুষ ক্লান্ত হয়, কিন্তু ওর কোনো, এগুলো হচ্ছে রোবোটিক ডিভাইস, আর রোবোটিক ডিভাইস কখনো ক্লান্ত হয় না। ও এগুলো কিন্তু হচ্ছে আপনার এআই সম্পদ পাহারা ডিভাইস, দিবে। তো এগুলা কিন্তু সব সময় জাগনা থাকবে। ও কখনো ঘুমাবে না। আপনি যখন ইচ্ছা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে ওকে কন্ট্রোল করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ইনশাআল্লাহ। তো ভাইয়া যারা এই ডিভাইসটা কিনতে যাচ্ছে তারা কিভাবে কিনবে? সরাসরি না এসে? আপনি সরাসরি না এসে অনলাইনে আমাদের বাংলাদেশের এখানে, এটা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, এখানে জি। বাংলাদেশের বিশেষায়িত যত কুরিয়ার আছে সবগুলো কুরিয়ার সার্ভিস এখানে অ্যাভেলেবল। মানে বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাহিরে যে কোনো জায়গা থেকে কিনা যাবে। এটা বাহিরে যারা নিতে চায়, আমাদের জি। কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী কাস্টমার, এটা আপনি বলতে পারবেন যে বাংলাদেশে যদি 10 জন কিনে, 15 জন কিনে বিদেশ থেকে, 15 জনই বিদেশ থেকে কিনে। 15 জনে বিদেশ থেকে কিনে। এটা কিন্তু আসলে মানে অত্যন্ত গর্বের বিষয়, কারণ আমাদের দেশের চাইতে, আমাদের দেশের যারা সম্পদশালী আছে, ব্যবসায়ী আছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান লগ্নিকারী আছে, তাদের চাইতে সচেতন বিদেশের মানুষ। জি অবশ্যই। এই জন্য বললাম, মানে আমাদের দেশে আমরা যদি 10টা বিক্রি করি না, 15টা যায় হচ্ছে বিদেশে। তার মানে সব জায়গাতেই এটা ডেলিভারি করা যায়। ডেলিভারি করা যায়, কিন্তু সেটা হচ্ছে বিদেশে হচ্ছে ম্যান টু ম্যান, আপনার পরিচিত লোকের মাধ্যমে নিতে হবে, নাইলে আপনি নিজে নিতে হবে, নাইলে আপনার আত্মীয় স্বজন কারোর মাধ্যমে নিয়ে আইতে হবে। আমরা কিন্তু এটা বিদেশে কুরিয়ার নেয় না, ইন্টেলিজেন্ট অ্যালার্ম সিস্টেম কখনো কুরিয়ার নিবে না। বুঝতে পেরেছি। আর যারা সরাসরি আসবে লোকেশনটা একটু বলে দেন আর কি। এটা হচ্ছে গিয়ে লোকেশনটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, এটা খ্যাতনামা বাংলাদেশের, এটা হটস্পট বলতে পারেন। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের নিচতলায়, এটা হচ্ছে উত্তর পাশে 2 নাম্বার গেট। 2 নাম্বার গেটে। হ্যাঁ, 2 নাম্বার গেটের একদম উত্তর পাশে 2 নাম্বার গেটের 23 নাম্বার দোকান। আপনি এখান দিয়ে ঢুকলেই একদম, মানে আপনি যখন 2 নাম্বার গেট দিয়ে ঢুকবে, সে সাথে সাথেই একটা মানে একটা গলির মুখে আসলেই এই থার্ডা ইলেকট্রনিক্স 23/এ। এছাড়া কিন্তু ওই পাশে কিন্তু আরেকটা গেট আছে, ওটা হচ্ছে দক্ষিণ গেট, ওটা হচ্ছে দক্ষিণ পাশ, মহিলা নামাজ গেটের কক্ষর পাশে। জি ভাই। ওই দিক দিয়েও আসতে পারে যদি উনি স্টেডিয়ামের ভিতর দিয়ে আসে। ওকে, তো সেই ক্ষেত্রে ভাই আপনাদের ডিভাইসটার প্রাইস কত একটু যদি আমাদের ডিভাইসের আইডিয়া প্রাইস দিতেন। মাত্র 6,500 টাকা। মাত্র 6,500। আর এই ডিভাইসের প্রাইস কিন্তু আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 6,000 টাকায়। আর 500 টাকা বুকিং মানে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনার বাসায় যখন ডিভাইস যাবে, আপনি হচ্ছে ডিভাইসটা রিসিভ করবেন, করে আপনি আপনার দেখে চেক করে তারপর টাকা দিতে পারবেন। ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু এতক্ষণ জানানোর চেষ্টা করেছি ভাইয়াদের এই ডিভাইসটা সম্পর্কে। যারা এটা হোলসেলে কিনতে চান আপনারা কিন্তু হোলসেলও কিনতে পারবেন, এবং যারা এক পিস করে কিনতে চাচ্ছেন আপনার বাসার জন্য, সেটাও কিন্তু সম্ভব। এক পিস হোলসেল সবই করা যাবে, তবে যারা হোলসেল করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা ফোনের মাধ্যমে আপনার এভিডেন্স দিয়ে আপনি যে ব্যবসায়ী তার পরিচয় দিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। ওকে, তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।